আপনি আমাকে এই শার্ট নিয়ে এত প্রশ্ন করতেছেন কেন? হু আর ইউ? আমার নাম পলি। ভালো থাকেন পলি। এই যে শার্টের যে পি লেখা অক্ষরটা আমি নিজের হাত দিয়ে বুনছি। এর জন্য এত প্রশ্ন জিজ্ঞেস করতেছি। ও পলি, ভাবি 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 পলি পলি ভাবি। তুই না বলছিলি পুরুষ মানুষের প্রমিস শার্টের মধ্যে দাগ লাগতে দিবি না? সরি ভাই। আমি না তোরে বলছিলাম ক্যাম্পাসের মধ্যে শার্ট পরে যাবি না? সরি ভাই। আমি কি তোর কাছে শার্ট বেচছি? সরি ভাই। তাও আবার 25 টাকার জন্য? সরি ভাই। আমি কি নেশাখোর যে 25 টাকার লিগে আমি শার্ট বিক্রি করুম? তুই আমার এত নিচে নামাইলি। সরি ভাই। এই তো সরি, তুই কি আমি পানি খাবো নাকি? তুই জানোস তুই কত বড় ঝামেলা লাগাইছস? তোর আজকে আমি কি করব তুই কল্পনাও করতে পারবি না। ভাই